Assalamu alaikum dear learners. How are you? I hope you all are fine. I am also fine, Alhamdulillah. And this is Muhammad Shahidul Islam, senior English teacher, Bangla medium senior section. Dear students, you know coronavirus is going on, but we should not stop. We should continue our online video classes. And today we are going to have online video class number 4 for the students of class 8 and our subject is English. Dear students, I know you are very studious and you had your last video class on voices, especially voices on interrogative and imperative sentence. So before starting today's class, I'd like to take a test on it. Let's have a test. Dear learner, evaluation of previous class. Voice sense, interrogative and imperative sentence. Here is the first sentence for you. Have you done your homework? You must change it into passive voice. Can you, my dear learners? I believe you can. Yes, here is the answer. Has your homework been done by you? And next one. Did she complete the work? What will be the passive form of this sentence? Yes. Was the work completed by her? The third sentence, who knows you? Can you solve it, my dear learners? I believe you can. And here is the answer. To whom are you known? Dear learners, I request you to notice here. Usually we say, whenever you see who in the active sentence, then you use by whom in passive verb, passive sentence. But we use here to whom. Why? Because look here, the final verb is knows and passive verb are known. And usually we use to after known. So we use to at the beginning before whom. That means you should not memorize that we always use by whom instead of who. Sentence number 4, do the sum, is the imperative sentence, and we know it. We must start imperative sentence with let. Let the sum be done. Here is the answer. And this is sentence number 4. This sentence is also imperative sentence and it has let. So we should not use extra let, just use let. The letter be written by him. Okay, dear learners, let's start today's class now. Dear students, I know you all are studious and you have learned your previous lesson. And today's topic, English for Today, Unit 1, A Glimpse of Our Culture, Lesson 3 and 4. Dear students, what will be the objective of our class? Our objective of the class, after the end of the class, the students will be able to understand how they should read the text and then express the ideas in both ways, spoken and written. My dear students, every class has an aim, and as you see in the scheme, the outcomes of the class, after the end of the class, all the learners will be able to understand how they should read the text. They will be able to tell the meaning of keywords, they will be able to express the contextual meaning of the passage, they will be able to write short answer questions, and they will be able to choose the right word for filling the gaps. My dear students, before reading from the textbook, I would like to offer you a video clip on our ethnic friends. Our lesson 3 and 4 both contains our ethnic friends, and so you should be very very careful in watching the videos because there are a lot of information in the video clips. So I request you to watch the video clip very carefully. It will be very helpful to understand the text and answer the questions also. Let's enjoy the video clip first, then the text with the help of PowerPoint presentation.
উপজাতি কথাটি উচ্চারণ করার সাথে সাথেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে টান টান চৌকার অনুচ্চ নাকের একটা মুখশ্রী ভেসে ওঠে পর্বতের ঢালে মাচার উপর নির্মাণ করা চাটাই ঘর কিংবা আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে হেঁটে চলা পরিশ্রমী মানুষ অথবা জমকালো সংস্কৃতি আর বর্ণিল পোশাকের ছটা যদিও আভিধানিকভাবে উপজাতি বলতে প্রধান জাতির অন্তর্ভুক্ত অন্যান্য ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তাকে বোঝায় তবুও এদের রয়েছে আলাদা ভাষা সংস্কৃতি সামাজিক আচার ও প্রথা এই আলাদা বৈশিষ্ট্য সমূহই এদেরকে মূল জাতি থেকে পৃথক করেছে দিয়েছে স্বতন্ত্র জাতিসত্তার পরিচিতি আমাদের বাংলাদেশের এ ক্ষুদ্র ভূখণ্ডেও বাংলা ভাষাভাষী বিশাল জনগোষ্ঠীর পাশাপাশি অনেক ছোট ছোট জাতি গোষ্ঠী বসবাস করছে এরাই আমাদের নিকট উপজাতি হিসেবে পরিচিত এদের মধ্যে রয়েছে চাকমা মারমা মগ মুরং কুকি টিপরা লুসাই হাজং খাসিয়া সাঁওতাল গারো মণিপুরি ইত্যাদি আমাদের দেশে মণিপুরীরা ব্যাপকভাবে পরিচিত তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিও আমাদের আগ্রহ কম নয় মণিপুরী সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ হল মণিপুরী নৃত্য অপরদিকে তাঁতে বোনা মণিপুরী শাড়ি আমাদের দেশের অনেকের কাছেই পরিচিত গারো নারী যাচ্ছে পাত্রকে নিজের বাড়ি তুলে আনতে মেয়ে বাড়িতে হবে পাত্রপাত্রীর বিয়ে বরযাত্রীর বদলে এখানে যায় কনে যাত্রী যেখানে যে নিয়ম ছেলে নয় মেয়েরাই বিয়ের গেটে ফিতা কেটে বরের বাড়ি ঢোকে
শেষ মুহূর্তে বাবা মা আত্মীয় স্বজনকে ছেড়ে যাওয়ার দুঃখে ছেলে কাঁদে বিদায়ের কান্না। এখন থেকে তাকে থাকতে হবে শ্বশুর বাড়ি। কোনো নাটক নয় এটি, কিন্তু রীতি অনুযায়ী এই নাটকীয়তার মধ্যেই তাকে সত্যি সত্যি বাপের বাড়ি ছাড়তে হয়, যেতে হয় বউয়ের বাড়ি। My dear students, this is your English book, English for Today, Class 8, National Curriculum and Textbook Board, Bangladesh. Here is the table of contents, and we are going to read from Unit 1, Against of Our Culture. Unit 1, Against of Our Culture. From here, Lesson 1 and Lesson 2 have been already done in video class number 1, and now we are going to read from lesson 3 and lesson 4. Both lessons are situated in page number 5 and page number 6. We will know all the word meanings and the meaning of the passages with the help of PowerPoint presentation. Let's enjoy the PowerPoint presentation now. Dear learners, Unit 1, Lesson 3, Our Ethnic Friends 1. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিও ক্লিপটি দেখেছো। ভিডিও ক্লিপের মধ্যে কিন্তু আমাদের দেশে যে এথনিক ফ্রেন্ডসরা রয়েছে, আমাদের যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা উপজাতি বা ক্ষুদ্র জনগোষ্ঠী বলি আমরা, তাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরা হয়েছে। সেখানে বেশ কিছু নাম উল্লেখ করা হয়েছে, তাদের বাড়িঘরগুলোর ছবি দেখানো হয়েছে, তাদের যে পোশাক, নিজস্ব পোশাক সেটা দেখানো হয়েছে, তাদের কিছু নাচ দেখানো হয়েছে, তাদের কিছু সংস্কৃতির বেশ কিছু অংশ তাদের তুলে ধরা হয়েছে। এই বিষয়গুলো ভালো করে তোমাদের লক্ষ্য করছে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমরা আমাদের ইংলিশ ফটোর বই থেকেও দেখেছি যে আমরা আমাদের টেক্সটগুলো কত পৃষ্ঠায় কোথা থেকে পড়ছি। এখন আমরা আসলে আমাদের মূল পাঠ্যটা পড়ব। তো প্রথমে আমরা ইউনিট 1 লেসন 3 আওয়ার এথনিক ফ্রেন্ডস 1। ডিয়ার লার্নার্স, ফার্স্ট অফ অল আই উড লাইক টু introduce some vocabulary here, and as you see in the screen, ethnic. What is the meaning of ethnic? Relating to a particular race of people. Region, that means area. Majority, the large number or part of something. Shifting, always changing or moving. Rural, rustic, country. আমি যদি বাংলায় বলি তাহলে এথনিক শব্দের বাংলা অর্থ আমরা বলতে পারি নৃতাত্ত্বিক বা ক্ষুদ্র জনগোষ্ঠী, এটা বলতে পারি আমরা ক্ষুদ্র। রিজিয়ন, রিজিয়ন শব্দের অর্থ আমরা বলতে পারি অঞ্চল বা এলাকা। মেজরিটি বলতে আমরা বলতে পারি মেজরিটি সংখ্যাগরিষ্ঠ। শিফটিং, শিফটিং মানে হলো কি, মুভিং মানে যেটা স্থানান্তরযোগ্য, এক জায়গা থেকে যেটা অন্য জায়গায় যাওয়া যায় সেটাকে আমরা শিফটিং বলতে পারি। রুরাল, রুরাল শব্দের অর্থ হলো যেমন রাস্টিক বলেছি আমরা, কান্ট্রি মানে গ্রাম্য, যেটা আমাদের যে নগর সভ্যতা আমরা যে শহরে বসবাস করি তাদের, তারা না, তার উল্টোটা রুরাল, এটা অপোজিট ওয়ার্ড হলো আরবান। ওকে ডিয়ার লার্নার্স, আওয়ার এথনিক ফ্রেন্ডস ওয়ান সেকশন বি, অ্যান্ড দিস ইজ পার্টিকুলার লেসন থ্রি, ইউ নো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের জন্য এখান থেকে এই টেক্সটটা পড়ব এবং এটার ইংরেজি পড়ব এবং বাংলা বলে দেবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই নিজে পড়বে এবং পাশাপাশি বারবার পড়বে, বাংলা অর্থটা জেনে নিবে, তোমাদের পড়তে যেহেতু সুবিধা হবে। দ্য এথনিক পিপল ইন বাংলাদেশ হোল্ড আ ভেরি ইম্পর্ট্যান্ট প্লেস ইন দ্য কালচার অফ দ্য কান্ট্রি। বাংলাদেশের নৃতাত্ত্বিক জনগোষ্ঠী এদেশের সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। কালচারের খেয়াল করো, ভেরি ইম্পর্টেন্ট প্লেস, খুব ইম্পর্টেন্ট প্লেসটা কোথায় নিয়েছে, ইন কালচার, দেশের কালচারে। দ্য মেজরিটি অফ দিস পিপল লিভ ইন দ্য হিল, ইন দ্য চিটাগং হিল ট্র্যাক্টস,
আর এই মেজরিটি মানে বেশিরভাগ, এই লোকগুলোর মধ্যে বেশিরভাগ লোকই চিটাগং হিল ক্লাসে বসবাস করে। একটু তোমাদেরকে সংশোধন করে দিচ্ছি, চিটাগং শব্দটা এখন পাল্টে চট্টগ্রাম হয়েছে, বাংলাটা বানানটা চট্টগ্রামই লিখে, চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম, মানে চিটাগং হিল ক্লাস মানে পার্বত্য চট্টগ্রাম, মানে চট্টগ্রামের যে অঞ্চলগুলোতে পাহাড় রয়েছে সেগুলোকে বলা হয় পার্বত্য চট্টগ্রাম। বিশেষ করে তিনটা ডিস্ট্রিক্ট রয়েছে এখানে, সেটা হলো রাঙামাটি, বান্দরবন, আর হলো খাগড়াছড়ি। এই তিনটা ডিস্ট্রিক্ট এখানে উল্লেখ করা নেই। দ্য আদার্স লিভ ইন দ্য রিজিয়ন্স অফ ময়মনসিংহ, রাজশাহী অ্যান্ড সিলেট, এবং বাকি যারা রয়েছে তারা বসবাস করে কোথায়? ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেট। তাহলে আমরা চিটাগং হিল ট্র্যাক্স পেলাম, রাজশাহী পেলাম, ময়মনসিংহ এবং সিলেট পেলাম। দে লিভ ইন ফরেস্ট এরিয়াস, এটা বলছে তো বিভিন্ন জায়গার নাম বলছে। এখন তারা কোথায় বসবাস করে এই সমস্ত, ময়মনসিংহের কোথায় বসবাস করে, সিলেটের কোথায় বসবাস করে, রাজশাহীর কোথায় বসবাস করে, এটা বলছে ফরেস্ট এরিয়া, বনাঞ্চলে, ইন দ্য হিলস, পাহাড়ি এলাকায়, অ্যান্ড ইন রুরাল এরিয়াস, এবং গ্রাম্য এলাকায়। তিনটা কথা বলা হয়েছে, তারা গ্রাম্য এলাকায় বসবাস করে, পাহাড়ে বসবাস করে, জঙ্গল এলাকায় বসবাস করে। তারা আমাদের মতো এরকমের যে শহর এখানে বসবাস করে না। দে ডু জুম কালটিভেশন, তারা জুম কালটিভেশন, জুম শব্দটা হলো বাংলা মানে তাদের ভাষার শব্দ, এটা এক ধরনের চাষাবাদ। সেই চাষাবাদটা কেমন এটা বলছে, ফর দিস ওয়ার্ক, জুম কালটিভেশনটা কী করে এটার জন্য, দি ক্লিয়ার আ পিস অফ ল্যান্ড, তারা একখণ্ড জমিকে প্রথমে গাছপালা কেটে পরিষ্কার করে, ইন দ্য ফরেস্ট, জঙ্গলে, প্রিপেয়ার ইট, এটাকে প্রস্তুত করে, অ্যান্ড সো সিডস ইন ইট, এবং তার মধ্যে বীজ বপন করে। দে আর মোস্টলি ফার্মার্স, তারা বেশিরভাগই কৃষক। বাই রিলিজিয়ন দে আর হিন্দুস, আর ধর্মগত দিক থেকে তারা হিন্দুস, খ্রিশ্চিয়ানস অ্যান্ড বুদ্ধিস্ট, এই তিন ধর্মের লোক তারা। তবে এখানে তোমাদের একটু বলে রাখি, হিন্দু ধর্ম এটাকে হিন্দু মানে কিন্তু হিন্দু ধর্ম না, হিন্দু হিন্দুজম যারা পালন করে তাদেরকে বলা হয় হিন্দু, যারা খ্রিশ্চিয়ানিটিকে অনুসরণ করে তাদেরকে বলা হয় খ্রিশ্চিয়ান, যারা বুদ্ধিজমকে অনুসরণ করে তাদেরকে বলা হয় বুদ্ধিস্ট, আর যারা ইসলামকে অনুসরণ করে তাদেরকে বলা হয় মুসলিম। এখানে কিন্তু বলা হয়েছে এরা এই তিন ধর্মের অনুসারী। তবে আমাদের ভিডিওর মধ্যে দেখানো হয়েছে যে কিছু মণিপুরি রয়েছে, তারা মুসলিম সম্প্রদায়, সেটা আমরা পরে কথা বলবো। দে স্পিক দেয়ার ওন মাদার টাংস, তারা তাদের নিজেদের মাতৃভাষায় কথা বলে, মাদার টাংস। সাম অফ দেম আর দ্য চাকমাস, দ্য মারমাস, অ্যান্ড দ্য ত্রিপুরাস, অ্যান্ড দ্য মুরংস, চাকমাস, মারমাস, ত্রিপুরাস অ্যান্ড মুরংস। দেখো এই চারটা শ্রেণীর কথা বলা হয়েছে, চার ধরনের উপজাতি, হু লিভ ইন হিল ট্র্যাক্স, যারা পার্বত্য অঞ্চলে বসবাস করে। দেন দ্য সাঁওতালস লিভ ইন রাজশাহী, সাঁওতালরা কোথায় বসবাস করে? রাজশাহীতে। এই সাঁওতাল লিখতে তোমাদেরকে ভুল হয়, এই সাঁওতালের উপরে চন্দ্রবিন্দু আছে সাঁওতাল, সেই জন্য এটা এন দেওয়া হয়। দ্য খাসিয়াস অ্যান্ড দ্য মণিপুরিস লিভ ইন সিলেট, খাসিয়া একটা উপজাতি, মণিপুরি একটা উপজাতি, যারা সিলেটে বসবাস করে। অ্যান্ড দ্য হাজংস অ্যান্ড দ্য গারোস ইন ময়মনসিংহ, আর হাজং এবং গারো যারা রয়েছে তারা ময়মনসিংহে বসবাস করে। ডিয়ার লার্নার্স, ইউ শুড বি ভেরি ভেরি কেয়ারফুল আন্ডারস্ট্যান্ডিং দ্য মিনিং, যে এখানে কয়েকটা জিনিস আমি বলবো যে তারা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে আমাদের দেশের কালচারে। তারা বসবাস করে চট্টগ্রাম হিল ট্র্যাক্সে বসবাস করে, ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেটে বসবাস করে, তারা ফরেস্ট এরিয়ায় বসবাস করে, হিল এলাকায় বসবাস করে, রুরাল এলাকায় বসবাস করে, তারা জুম কালটিভেশন করে এবং তারা বেশিরভাগই কৃষক। আর এই জুম কালটিভেশনের জন্য তারা কী করে? জঙ্গলে একটা জায়গা পরিষ্কার করে, ক্লিয়ার এ পিস অফ ল্যান্ড, প্রিপেয়ার ইট অ্যান্ড সো সিডস। আর বাই রিলিজিয়ন দেয়ার হিন্দুস, হিন্দুস, খ্রিশ্চান অ্যান্ড বুদ্ধিস্ট। আর পাহাড়ি এলাকায় বসবাস করে যে যারা তারা হলোকে চাকমা, মারমা, ত্রিপুরা অ্যান্ড মুরং। আর রাজশাহীতে বসবাস করে সাঁওতাল, খাসিয়া মণিপুরে বসবাস করে সিলেট, হাজং এবং গারো বসবাস করে ময়মনসিংহ। এবং এখানে কিন্তু তারা তাদের কিন্তু মাতৃভাষায় কথা বলে। এই কথাগুলো খুব মনে রাখবে, কারণ এখনই তোমাদের এগুলো কাজে লাগবে। এখান থেকে প্রথম যে কোশ্চেনটা আসে সেটা কোশ্চেন নাম্বার ওয়ান। এখানে সাতটা নৈভিত্তিক কোশ্চেন দেওয়া থাকে, আমি তোমাদের জন্য স্যাম্পল হিসেবে চারটা নৈভিত্তিক কোশ্চেন এখানে দেখাবো। চুজ দ্য বেস্ট আনসার ফ্রম দ্য অল্টারনেটিভ। দ্য ওয়ার্ড এথনিক মিনস আরবান, রুরাল, ট্রাইবাল অ্যান্ড অরিজিনাল। এথনিক মানে কি এই কথাটা আমাদের লেকচারের মধ্যে বলেছিলাম। আরবার এখানে একটা ভিন্ন শব্দ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ট্রাইবাল। তারপর আছে বি নম্বর, দ্য চাকমাস লিভ ইন দ্য ড্যাশ, কোথায় বসবাস করে? প্লেনস, হিলস, সি কোস্ট, ফরেস্ট। যদি খেয়াল করে থাকো অবশ্যই তুমি হিল শব্দের খোঁজ পাবে, হিলস। সি নম্বর হচ্ছে দ্য ওয়ার্ল্ড রিজিয়ন রিফার্স টু, রিজিয়ন মানে কি এটা নিয়ে আমি কথা বলেছি লেকচার, ভালো করে খেয়াল করবা। রিলিজিয়ন, প্রেয়ার, স্টোরি, এরিয়া, এই যে এরিয়া কথাটা বলা হয়েছে আমরা কিওয়ার্ডসের মধ্যে এটা পড়েছি। দে হোল্ড আ ভেরি ইম্পর্ট্যান্ট প্লেস ইন, এটা আমি বলেছি যে কোথায় আমাদের ইম্পর্ট্যান্ট প্লেস পালন করেছে, কোথায়? রিলিজিয়ন, স্পোর্টস, মিউজিক আর কালচার। ইয়েস, কালচার, এটা হলো কোশ্চেন নম্বর ওয়ান। কোশ্চেন নম্বর টু, শর্ট আনসার কোশ্চেন, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন। কোশ্চেন নম্বর এ,
Where do you find marmas? Marmas ni kothay khuje pabe? Amra kintu detail kotha bolechi. Oboshoi pahari elakay. Tale kibhabe likhbo? We can find the marmas in hill tracts. Pahari elakay. Binama, what language do they speak at home? Tara barite ki dhoroner bhasha byabohar kore? Yes, they speak their native languages at home. That means their mother tongues. Okay? Number C, how do they lead their livelihood? Kibhabe tara tader jibika nirbah kore? They lead their livelihood by zoom cultivation. Amra kintu porechi eta. Number D, where do the Shawtals live? The Shawtals live in Russia. এখানে চারটা কোশ্চেনই থাকে, দুটো দুই মার্কস করে প্রত্যেকটা কোশ্চেনে, চার দুগুণে আট মার্কস, আর সাতটা নৈবিত্তিকে এক মার্কস করে সাত মার্কস। দেন কোশ্চেন নম্বর থ্রি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ফ্রম দ্য টেক্সট। দ্য এথনিক পিপল লিভ ইন ফরেস্ট, ইন ফরেস্ট এরিয়াস, ইন দ্য হিলস অ্যান্ড ইন ড্যাশ এরিয়াস। দে ডু জুম কালটিভেশন, সরি উত্তরটা বলে দিলাম। ফর দিস দে ক্লিয়ার আর ড্যাশ ল্যান্ড ইন দ্য ফরেস্ট, প্রিপেয়ার ইট and so dash in it, they are dash farmers. তুমি যদি ভালো করে খেয়াল করে থাকো ভিডিওটা বা আমাদের লেকচার, তাহলে খুব সহজে পাবে। আমি যেটা বলে দিয়েছিলাম অলরেডি উত্তর, তারপরে হিল অ্যান্ড ইন ড্যাশ এরিয়া, রুরাল এরিয়া, গ্রাম এলাকায় বসবাস করে, শহর এলাকায় না, মনে রাখবে। জুমের পরে কালটিভেশন, তাদের চাষাবাদের নাম। তারপর ফর দিস তারা ক্লিয়ার পিস অফ ল্যান্ড, পিস PIEC, এই বানানটা ভুল হয়, বানানটা ভালো করে দেখে নিবা, প্রায় বেশিরভাগ স্টুডেন্টের ভুল মানে PIECE। আর সো সিডস, সিডস হবে এখানে, হ্যাঁ, দে আর মোস্টলি ফার্মার্স, এটা ডিরেক্টলি তোমরা পাবে প্যাসেজ থেকে। তাহলে এটা গেলো আমাদের লেসন থ্রির এথনিক ফ্রেন্ডস ওয়ান পার্ট। এখন আমরা এথনিক ফ্রেন্ডস টু যে পার্টটা রয়েছে, যেটা লেসন ফোরের মধ্যে রয়েছে, সেই টেস্ট আমরা পড়বো। এখানকার ভোকাবুলারিগুলো একটু জেনে নিই আমরা। ক্যারেক্টারিস্টিক্স, ক্যারেক্টারিস্টিক্স শব্দের অর্থ কী তোমরা জানো ইতিমধ্যে, আমরা এই শব্দটা কিন্তু নতুন না, তারপরেও এখানে আমি তোমাদের জন্য বলে দেবো। এই শব্দের অর্থ হলো এখানে ইংলিশ দেওয়া আছে ফিচার্স। কমিউনিটিস, কমিউনিটিস মানে সোসাইটিস, মেইজ মানে কর্ন, পোলট্রি, ডোমেস্টিক বার্ড রেজ ফর এক্স অ্যান্ড মিট, বিউগল মিউজিক্যাল হর্ন। বাংলা অর্থ বললেও আমরা বলতে পারি ক্যারেক্টারিস্টিক শব্দ অর্থ বলতে ফিচার্স, এটা বলতে বৈশিষ্ট্য সমূহ বলতে পারি, বৈশিষ্ট্য সমূহ, কমিউনিটিস সম্প্রদায় সমূহ, মেইজ মানে হলো ভুট্টা, পোলট্রি, পোলট্রি যদি বলি পোলট্রি হতে পারে আমরা হাঁস মুরগি বলতে পারি সরাসরি, আসলে যে সমস্ত গৃহপালিত পাখি যেগুলো আমরা পালন করি ডিম এবং মাংসের জন্য সেটাকে বলা হয় পোলট্রি। বিউগল হলো এক ধরনের মিউজিক্যাল ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মেড ফ্রম বাফেলো হর্ন, এখানে বলছে মিউজিক্যাল হর্ন মানে হর্নের মতো, সিংয়ের মতো দেখতে এক ধরনের বাদ্যযন্ত্র, আর এখানে সেটা পরে আমরা দেখব। তাহলে আমরা এখানে ভোকাবুলারিগুলো জেনে নিলাম। এখন আমরা আবার আগের মতোই যে মেইন বই যে রয়েছে আমাদের, সেই মেইন বই থেকে টেক্সট পড়বো। ওকে, সেকশন বিতে রয়েছে টেক্সটটা, এখানে একই রকম আমি একটু তোমাদের জন্য বাংলাটা এবং ইংলিশটা বলে দেবো। ভালো করে খেয়াল করবে, আমি যা যা বলবো সেখান থেকেই প্রশ্ন এবং প্র্যাকটিসটা হবে। মোস্ট অফ দিস এথনিক পিপল লিভিং ইন বাংলাদেশ, বাংলাদেশে বসবাসকারী এই সমস্ত নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বেশিরভাগ হ্যাভ সাম কমন ক্যারেক্টারিস্টিক্স, কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, সব না কিছু বৈশিষ্ট্য রয়েছে। দে হ্যাভ দেয়ার ওন লাইফ স্টাইল, তাদের নিজেদের জীবনধারা রয়েছে। দে বিল্ড, ধারাটা কেমন তাদের জীবনধারাটা কেমন তার একটা বর্ণনা দিচ্ছে এখানে, তোমরা ছবিতে দেখে, তোমরা কিন্তু ভিডিওর মধ্যে এটা দেখেছ, ভালো করে এটা প্রয়োজন আবার দেখে নিবা। দে বিল্ড দেয়ার হাউজেস অন ব্যাম্বো অর উডেন প্ল্যাটফর্ম, তারা তাদের ঘরবাড়িগুলো বাঁশ অথবা কাঠের তৈরি প্ল্যাটফর্মের উপরে তৈরি করে, কল মাচাং, এই প্ল্যাটফর্মটাকে বলা হয় মাচাং। প্ল্যাটফর্ম বলতে তোমরা বুঝতে পারবে, প্ল্যাটফর্ম হলো সমতল জায়গা থেকে একটু উঁচু জায়গা, মানুষ উঠা নামা করার জন্য সহজে ব্যবহার করা হয়। তোমরা যদি রেল স্টেশনে যেয়ে থাকো তাহলে তোমরা দেখতে পাবে প্ল্যাটফর্ম। রাইস ইজ দেয়ার স্টাপল ফুড, ভাত হলো তাদের প্রধান খাদ্য, স্টাপল মানে মেইন। দে ইট ভেজিটেবলস, মেইজ অ্যান্ড ফিশ, পোলট্রি অ্যান্ড মিট, তারা খায় আরও খায় কী খায়, সবজি খায়, ভুট্টা এবং মাছ খায়, হাঁস মুরগি খায় এবং মাংস খায়, এগুলো তারা খায়। দেয়ার কিচেন ইউটেন্সিলস আর বেম্বো উডেন অ্যান্ড আর্থেন পটস, তাদের যে রান্নাঘরের যে হাঁড়ি পাতিলগুলো রয়েছে, বাসনকোসন রয়েছে, সেগুলো হলো কিসের দিয়ে তৈরি, সেগুলো বাঁশ অথবা কাঠ অথবা মাটির তৈরি পাত্র,
তাদের এটার ক্ষেত্রে তাদের যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো হুইচ দে মেক দ্যামসেলভস, তারা এই পাত্রটা নিজেরাই তৈরি করে। যেমন আমরা যারা মেজরিটি পিপুল রয়েছি তারা কিন্তু সব দোকান থেকে কিনে নিয়েছে, কিন্তু ওরা নিজেরাই বানায়। মেন ওয়ার লুঙ্গিস, পুরুষ মানুষগুলো, তাদের যে পুরুষ মানুষেরা রয়েছে তারা লুঙ্গি পরে, তুমি এটা কিন্তু ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে। অ্যান্ড উইমেন ওয়ার থামিস অর সারংস অ্যান্ড অ্যাঙ্গিস, এবং মহিলারা পরে থামিস অর সারং, মানে হয় স্বামী থামিস পরে অথবা সারং পরে, তার সঙ্গে সবাই অ্যাঙ্গিস পরে, মানে উপরে একটা পার্ট নিচের একটা পার্ট, এটাও কিন্তু তোমাদের ভিডিও ক্লিপের মধ্যে রয়েছে। উইমেন উইভ দেয়ার ওন ক্লোথ, সবচেয়ে যে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইন্টারেস্টিং পার্ট, যে মহিলারা তাদের এই যে পোশাকগুলো তারা নিজেরাই বুনে নেয়। হান্টিং অ্যান্ড ফিশিং আর দেয়ার ফেভারিট পাস্ট টাইমস, শিকার করা এবং মাছ ধরা তাদের প্রিয় বিনোদন। দে আর ফন্ড অফ সংস, মিউজিক, ডান্সেস, থিয়েটার অ্যান্ড ফেয়ার্স, তারা পছন্দ করে গান, তারপরে সঙ্গীত মানে সুর, তারপরে নাচ মানে নৃত্য, মঞ্চনাট্য, ফেয়ার্স মানে মেলা, থিয়েটার মানে মঞ্চনাট্য। ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস আর ইউজড, আর ঐতিহ্যবাহী মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাদ্যযন্ত্র যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো বিউগলস মেড ফ্রম বাফালো হর্ন। বিউগলস এক ধরনের বাদ্যযন্ত্র আমরা বলেছি যেটা মহিষের শিং দিয়ে তৈরি করা হয়। ড্রামস অ্যান্ড ব্যাম্বো ফ্লুটস, ড্রামস ব্যবহার করে এবং ব্যাম্বো ফ্লুটস বসে, ড্রাম তো বুঝো ঢোল, ব্যাম্বো ফ্লুটস মানে বাঁশের বাঁশি। রেসলিং ইজ আ পপুলার স্পোর্ট ফর দেম, আর রেসলিং, রেসলিং মানে হলো কুস্তি, রেসলিং খেলা তোমরা সবাই জানো, WWE দেখো তোমরা, সেটার তো তাদের প্রিয় খেলা। এটা আমরা প্যাসেজটা পেলাম, তাহলে আমরা আগের প্যাসেজের মতো এখান থেকেও কী করবো, প্রথমে আমরা কোশ্চেন নাম্বার ওয়ানের এই কটা সঠিক উত্তর দেখব। চুজ দ্য বেস্ট আনসার ফ্রম দ্য অল্টারনেটিভ, ফার্স্টে দেখো এই নাম্বার এই, হোয়াট ডাজ দ্য ওয়ার্ড ক্যারেক্টারিস্টিক্স মিন, এখানে আছে ট্রুথফুল, লায়ার, ফিচার্স, ফেয়ার, এটা সহজেই পেয়ে যাবে যদি শব্দ ক্লাসে খেয়াল করো, ফিচার্স। তারপর হলো দে ইউজ ড্যাশ ল্যাঙ্গুয়েজ, কী ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ গ্লোবাল, ন্যাশনাল, নেটিভ, ফরেন, কোনটা ব্যবহার করে, তারা নেটিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। দ্য ওয়ার্ড উইপ প্রিফার্স টু উইপ কী কী বোঝায়, নিট, ক্রিয়েট, ইনভেন্ট, পেইন্ট, নিট, ইয়েস। অ্যান্ড ডি নাম্বার, বিগল ইজ রিলেটেড কিচেন, স্পোর্টস, মিউজিক, ফার্মিং, ইয়েস। বিগল কিসের সাথে সম্পৃক্ত, মিউজিকের সাথে, মিউজিকের সাথে সম্পৃক্ত, এইগুলো তোমাদের একটু খেয়াল করতে হবে। দেন কোশ্চেন নাম্বার টু, শর্ট আনসার কোশ্চেন, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন। নাম্বার ওয়ান, হোয়াই ডু এথনিক পিপল বিল্ড দেয়ার হাউজেস, কোথায় বসবাস করে, স্পষ্ট প্যাসেজটা পড়লেই পারবে। এথনিক পিপল বিল্ড দেয়ার হাউজেস অন ব্যাম্বো আর উডেন প্ল্যাটফর্ম কল মাচাং। নাম্বার বি, হোয়াট আর দেয়ার ফেভারিট পাস্ট টাইমস, দেয়ার ফেভারিট পাস্ট টাইমস আর হান্টিং অ্যান্ড ফিশিং। নাম্বার সি, হোয়াট ইজ আবিগল, আবিগল ইজ এ ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মেড ফ্রম বাফালো হর্ন। নাম্বার ডি, হোয়াট ডু দ্য এথনিক উইমেন ওয়ার, এথনিক উইমেন ওয়ারটা কী পরিধান করে, দ্য এথনিক উইমেন ওয়ার থামিস অর সারংস অ্যান্ড অ্যাঙ্গিস। এ কথাগুলো আমরা কিছুক্ষণ আগে জাস্ট আলাপ করেছিলাম, বাংলায় বলা হয়েছে, ইংরেজিতে বলা হয়েছে, ভিডিওতে দেখানো হয়েছে, এরপরে তোমরা এটাকে আবার দেখতে হবে, তাহলে তোমাদের কাছে আরও ক্লিয়ার হবে, আর যদি পেরে যাও তো ভালো, আলহামদুলিল্লাহ। নাম্বার সি, কোশ্চেন নাম্বার থ্রি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ফ্রম দ্য টেক্সট, টেক্সট থেকে নিবা। এই টেক্সটের শূন্যস্থানপূর্ণগুলো তোমাদের জন্য একটু ভিন্ন রকম করে দেওয়া হয়েছে, মানে একদম সরাসরি বইয়ের তথ্যই কিন্তু সেন্টেন্সগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, এগুলো তোমরা পড়ার সময় খেয়াল করে দেখবা। হান্টিং অ্যান্ড ড্যাশ আর দেয়ার ফেভারিট পাস্ট টাইম, হান্টিং অ্যান্ড ফিশিং হবে এখানে, দে লাইক সংস, মিউজিক, ডান্সেস, ড্যাশ অ্যান্ড ফেয়ার্স, এখানে কীভাবে বলতে পারবে, থিয়েটার মানে মঞ্চনাট্য। ট্রেডিশনাল ড্যাশ ইনস্ট্রুমেন্ট, ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস আর বিউগলস, ড্রামস, ড্যাশ ব্যাম্বো, কী বলতে পারবে, অ্যান্ড ব্যাম্বো ফ্লোরস, এটা হবে। দে আর পপুলার স্পোর্টস, স্পোর্ট ইজ, তাদের প্রিয় যে খেলাটা সেটা কী জানো, কি কিছুক্ষণ জাস্ট কিছুক্ষণ আগে আমরা আলোক করেছিলাম, সেটা হলো রেসলিং। মাই ডিয়ার লার্নার্স, আই হোপ ইউ অল হ্যাভ এনজয়েড টুডেজ ক্লাস, অ্যান্ড নাও ইউর হোমওয়ার্ক, ইংলিশ ফর টুডে ইউনিট ওয়ান, আ গিভস অফ ওয়ার্ক আনসার, লেসন থ্রি অ্যান্ড ফোর, ইউ মাস্ট লার্ন ইট, ইউ উইল অলসো হ্যাভ টু রাইট the short answer questions. That means you will have to write 4 short answer questions from the first part and 4 short answer questions from the second part. You must do your homework and submit it to your subject teachers.
Still, if you have any inquiry, if you have any problem in understanding the lesson, you must ask your teacher. I hope I will again meet you with another class. Till then, stay safe. Thank you very much.